হ্যালো বন্ধুরা, আমি কিন্তু এই রাস্তাটির ঠিক পাশেই দেখে ফেলেছি বেশ কিছু টয়কে। আর এখানেই কিন্তু রয়েছে একটা কালেক্টিং বাস্কেট। আশা করি সবগুলো টয়কে তোমাদের সাথে একে ইন্ট্রোডিউস করে দিব আর নিয়ে নিব এই বাস্কেটটার মধ্যে। তো শুরুতেই আমি কালেক্ট করে নিচ্ছি একটা ফানি সানগ্লাসকে, খুবই ফানি। তো দেখে নাও এই টয় সানগ্লাসটিকে, প্লাস্টিকের তৈরি, যার গায়ে কিন্তু ফানি কিছু সাইন প্রিন্ট করা রয়েছে। তো এটাকে নিয়ে নিলাম এই বাস্কেটটার মধ্যে। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু রয়েছে একটা ফাস্ট ফুড টয়, আর এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, প্লাস্টিকের তৈরি, একেবারে আনরিয়েলিস্টিক একটা টয়। তো দেখো এই ফ্রেঞ্চ ফ্রাই টয়টিকে, তো এটাকেও নিয়ে নিলাম। আর ঠিক এর উপরের দিকে কিন্তু দেখে ফেলেছি একটা ফায়ার রেস্কিউ টয়। আর এই ফায়ার রেস্কিউ টয় হাউসেই কিন্তু ফায়ার প্রোটেকশন ব্যাটালিয়নরা বসবাস করে থাকে। খুবই চমৎকার দেখতে একটা আকর্ষণীয় ফায়ার হাউস। তো এটাকে নিয়ে নিলাম। আর গাইস, আমি কিন্তু এবার এই কলা গাছের নিচের দিকটাতে দেখে ফেলেছি আমার আরও একটা টয়কে। আর এটা হচ্ছে একটা টয় ভেহিকেল, একটা মিনি সাইজের টয় ট্যাঙ্ক ট্রাক, ফুললি ইয়েলো কালারের প্লাস্টিকের তৈরি একটা লিফান কোম্পানির টয় ট্যাঙ্ক ট্রাক। আর এর ট্যাঙ্কে করেই কিন্তু বিভিন্ন জলীয় পদার্থ এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া হয়। তো এটাকেও নিয়ে নিলাম। তো খুঁজে দেখবো আর কি রয়েছে। গাইস, আমি কিন্তু এই দিকটাতে দুইটা টয় দেখে ফেলেছি। তো প্রথমেই আমি কালেক্ট করে নিব একটা কনস্ট্রাকশন টয়কে। আর এটা হচ্ছে একটা হ্যান্ডসো, একেবারে রিয়েলিস্টিক হ্যান্ডসোর আদলে গড়া চমৎকার একটা প্লাস্টিকের কনস্ট্রাকশন টয় টুলস। গাইস দেখো, এখানে কিন্তু খুবই চমৎকার একটা ফুড টয়কে দেখে ফেলেছি। আর এটা হচ্ছে একটা আইসক্রিম টয়। কোন আইসক্রিম, কতটা রিয়েলিস্টিকভাবে এই আইসক্রিমটাকে তৈরি করা হয়েছে তোমরা দেখে নাও। গাইস দেখো, এই আইসক্রিম টয়টাকে কিন্তু দুই ভাগে বিভক্ত করা যায়। তো আমি কিন্তু এই দুই ভাগে বিভক্ত করে এই টয়টাকে নিয়ে নিলাম। আর এবার কিন্তু আমি তোমাদের খুবই পছন্দের একটা টয় মাস্ককে কালেক্ট করে ইন্ট্রোডিউস করে দিব। আর এটা হচ্ছে একটা স্পাইডারম্যান টয় মাস্ক, একেবারে রিয়েলিস্টিক একটা স্পাইডারম্যানের মতোই দেখা যাচ্ছে এই মাস্কটিকে। খুবই ভালো মানের প্লাস্টিকের তৈরি এই চমৎকার টয়টাকেও নিয়ে নিব আমার এই বাস্কেটটার মধ্যে। আর চলে যাব সামনের দিকটাতে, যেখানে আমি দেখে ফেলেছি একটা কিচেন টয়কে। আর এটা হচ্ছে একটা টয় নাইফ, প্লাস্টিকের তৈরি চমৎকার একটা কোয়ালিটিফুল টয় নাইফ এই মুহূর্তে আমার হাতে রয়েছে, ভালো মানের একটা প্রোডাক্ট। তো চলো এটাকেও নিয়ে নিই বাস্কেটটার মধ্যে। আর এই দিকটাতে কিন্তু দেখে ফেলেছি একটা টয়ার ভেহিকেলকে। এটা হচ্ছে খুবই কালারফুল একটা টয় স্কুটার। দেখে নাও, এই ভেহিকেলটার মধ্যে কিন্তু রয়েছে রেড, ইয়েলো, ব্লু এবং হোয়াইট কালারের চমৎকার একটা কম্বিনেশন। এক কথায় অসাধারণ একটা টয় ভেহিকেল আমি কিন্তু খুঁজে পেয়েছি। তো এটাকেও নিয়ে নিব আমার এই বাস্কেটের মধ্যে। আর এখানে কিন্তু দেখে ফেলেছি একটা বিউটি টয়কে। আর এটা হচ্ছে একটা হেয়ার ক্লিপ, একেবারে সস্তা মানের প্লাস্টিকের তৈরি একটা টয় হেয়ার ক্লিপ। গাইস দেখো, এখানে কিন্তু পরে রয়েছে দুইটা ফুড টয়। তো প্রথমেই আমি কালেক্ট করে নিব একটা টয় আইসক্রিমকে। এটা হচ্ছে একটা কাঠি আইসক্রিম, বেশ চমৎকার দেখতে আর রিয়েলিস্টিক। আর এখানে কিন্তু রয়েছে আরও একটা ফুড টয়, একটা বান জাতীয় কিছু। আর এই টয়টাকেও কিন্তু দুই ভাগে বিভক্ত করা যায়, একেবারে রিয়েলিস্টিক একটা ফুড টয়। গাইস, আমি কিন্তু এই দিকটাতে দেখে ফেলেছি একটা রিয়েলিস্টিক বাদামের আদলে গড়া একটা টয়, কাঁচা বাদাম। তো দেখে নাও প্লাস্টিকের তৈরি এই কাঁচা বাদামটিকে। গাইস দেখো, এখানে কিন্তু পরে রয়েছে একটা কিচেন টয়। আর এটা হচ্ছে ভালো মানের প্লাস্টিকের তৈরি একটা টয় বোল, পার্পল কালারের চমৎকার একটা কিচেন টয়। গাইস, আমি কিন্তু এবার এই দিকটাতে চলে এসেছি। আর এখানে কিন্তু দেখে ফেলেছি আজকে শেষ কয়েকটা টয়কে। তো প্রথমেই আমি কালেক্ট করে নিব পিঙ্ক কালারের একটা স্পনকে, একেবারে রিয়েলিস্টিক একটা স্পনের আদলে গড়া একটা টয়। গাইস দেখো, আমি কিন্তু রয়েছি একটা অ্যারাবেল ল্যান্ডের ঠিক পাশেই, যেখানে আমি এখন দেখে ফেলেছি একটা মেডিকেল টয় ইকুইপমেন্ট, একটা ডক্টর টয়, টয় স্টেথোস্কোপ, একেবারে হালকা ধরনের প্লাস্টিকের তৈরি একটা টয় স্টেথোস্কোপ। তো দেখে নাও তোমরা এই কোয়ালিটিফুল টয়টাকে। আর এবার কিন্তু আমি কালেক্ট করে নিব আজকে শেষ একটা টয়কে। আর এটা হচ্ছে একটা জুস কাপ, যেটার মধ্যে বিভিন্ন সফট ড্রিঙ্ক পান করা হয়। তো চলো এটাকে নিয়ে নেই।
আর শেষবারের মতো সবগুলো টয়কে তোমাদের একটা শর্ট ইন্ট্রোডিউস করে দিই, তোমরা দেখে নাও। এই টয়গুলোকে কিন্তু আমি বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি আর একে একে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থাকো, আল্লাহ হাফেজ।